আসসালামু আলাইকুম ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ আম্মা বাদ। প্রিয় সুধী, আধুনিক প্রজন্মের ছেলেমেয়েরা বাস্তবে এরকম হঠাৎ থমকে যায় যখন সে মোবাইলে কিংবা ল্যাপটপে খারাপ সময় পার করে। কি করছিলে তুই? কই কিছু না তো, এমনই মোবাইল নিয়ে বসে আছে। আধুনিক প্রজন্মের কয়জন ছেলে মেয়ে বলতে পারবে এই পরিস্থিতিতে তারা পড়েনি? তাদের এভাবে কারো সাথে মিথ্যা বলতে হয়নি। হতে পারে সেটা নেটে কোনো কাজে, বাজে ওয়েবসাইট ভিজিট করার সময়, হারাম রিলেশনশিপে কারো সাথে চ্যাটিংয়ের সময়। রুমের এক কোণে আমরা চুপচাপ মোবাইল ল্যাপটপ নিয়ে এই কাজগুলো করি। তারপর হুট করে কেউ রুমে ঢুকে গেলে বয়ে হাত পা ঠান্ডা হয়ে যায়। মিথ্যে বলে নিজেকে বাঁচানোর চেষ্টা করি। এমন হয় হয়তো কোনো ইঁদুর পাশ দিয়ে হেঁটে গেছে, আর আমরা মনে করা শুরু করি এই বুঝি কেউ দেখে ফেলছে। শুধু এই প্রজন্মের না, সকল যুগেই মানুষ এই অবস্থায় পড়েছে। নির্জনে গুনাহ করতে গিয়ে মানুষের কাছে ধরা পড়ে যায় কিনা সে আশঙ্কায় ভুগেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেন, কোন গুনাহ করার সময় যখন তোমার ঘরের পর্দা উড়ে যায় আর কেউ দেখে ফেললো কিনা ভেবে তুমি ভয়ে পেয়ে যাও, তোমার এই ভয় পাওয়াটা তুমি যে গুনাহ করছো তার চেয়েও বেশি খারাপ। কেন এতটা খারাপ? ইয়াহিয়া ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যে দুনিয়ার সামনে পাপ গোপন করে কিন্তু যিনি সব দেখেন, সে আল্লাহকে পাপ দেখিয়ে বেড়ায়। সে সবার দেখার চেয়ে আল্লাহর দেখাটাকে ছোট করে ভেবেছে। আর এটাই হচ্ছে নিফাকের নিদর্শন। আমাদের সালাফিরা যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে সতর্ক করে দিয়েছেন আমাদেরকে। বলে দিলেন, সবার সামনে আল্লাহর অলি সেজে নিবৃত্তে আল্লাহর অলি হবার কোনো মানেই হয় না। তারা মানুষের কাছ থেকে লুকাতে চায় আর আল্লাহর কাছ থেকে লুকাতে চায় না, অথচ তিনি তাদের সাথেই থাকেন যখন তারা রাতে এমন কথার পরিকল্পনা করে যা তিনি পছন্দ করেন না, আর তারা যা করে তা আল্লাহর পরিবেষ্টন করে আছেন। সূরা নিসা আয়াত নং 108। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন খারাপ অশ্লীলতা থেকে রক্ষা করেন। আমিন ইয়া রাব্বিল আলামিন। মা সালাম।